আসসালামু আলাইকুম। আজকে একটি ছোট্ট টপিকস নিয়ে ছোট্ট একটি ভিডিও ধারণ করতে এসেছি এমকে ডেইলি লাইফের পক্ষ থেকে। আসলে বিষয়টি আমার নজরে আসছে, গোচরে আসছে এবং আমার মনে হয়েছে একটু আলোচনা করার দরকার এবং যদি এটি কিছু মানুষের কাছে যায়, কিছু মানুষের কাছে পৌঁছায় এবং মানুষ যদি সচেতন হয় এবং আমজনতা, সাধারণ মানুষ যদি প্রোটেস্ট করে, তাহলে আমার মনে হয় এই ধরনের জিনিসগুলি বন্ধ হতে পারে। মেট্রো রেল আসলে আমাদের যানবাহনের জন্য মেট্রো রেলের একটি বড় ভূমিকা এখন পালন করছে ঢাকা শহরবাসীর জন্য। বিশেষ করে মতিঝিল টু উত্তরাগামী যে সকল যাত্রী আছে, অফিস যাত্রী থেকে শুরু করে দৈনন্দিন জীবনে যাদের কার্যক্রম চালানোর জন্য উত্তরা টু মতিঝিল যাওয়া আসা করেন, তাদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী একটি যান হিসাবে এখন ঢাকা শহরে সমাদৃত। এই মেট্রোতে চলাচলের ক্ষেত্রে আমরা ইদানিং যারা আমরা রেগুলার যাওয়া আসা করি, ইদানিং দেখছি বেশ কিছু অসভ্য মানুষ এই মেট্রোতে যাওয়া আসা করছে এবং তাদের অসভ্যতার মাত্রাটা এতটাই বৃদ্ধি পেয়েছে, যেটি আসলে আমি এই ভিডিওতে আমি একেবারে ক্লিয়ার পিকচার দিতে পারবো না। ইটস নট পসিবল ফর মি because of their lot of issues which I cannot explain here. তো আমি আজকে মেট্রোতে আমার আজকে সারাদিনের একটা মিটিং ছিল। আমার একটা মিটিং শেষ করে আজকে একটু দেরিতেই অফিস থেকে বের হয়েছি। তো দেরি থেকেই বের হয়েছি। আমি ইউজুয়ালি আসার সময় বা অফিসে যাওয়ার সময় মাঝে মধ্যে একটু মেট্রোতে আসা যাওয়ার সময় একটু জাস্ট লাইভে থাকি, জাস্ট মেট্রোর দৈনন্দিন কার্যক্রম বা দৈনন্দিন অবস্থানটা একটু মানে মানুষের কাছে তুলে ধরা এবং পাশাপাশি নিজের একটি রিক্রিয়েশন এবং একটি নিজের অবস্থানকে তুলে ধরা। বাট আমি আজকে একটি লাইভেই ছিলাম মেট্রোতে আসার সময়। আমি আমার লাইভে আজকে যে পোস্টটি দিয়েছি, আমি আজকে সন্ধ্যা 7টার পরের দিকে যে লাইভটি আমি করেছি, সেই লাইভেই আপনারা দেখতে পারবেন একটি কাপল বসেছিল। তো ইনফ্যাক্ট আমি তার অপোজিটে বসেছিলাম। তো তাদের অপোজিটে বসে থাকার কারণে একটা দুইটা স্টপেজ আসার পরেই তাদেরকে আমি আর দেখি নাই বা তাদেরকে আর দেখা সম্ভব হয় নাই। তো তাদের বসার ভঙ্গি বা তাদের অবস্থানটি আসলে খুব বেশি সুন্দর ছিল না, অঙ্গভঙ্গিগুলি ভালো ছিল না। বাট আমি যখন নামবো, আমি যেহেতু মতিঝিল থেকে উঠেছি, আমি ওই সাইডে চলে গেছিলাম। চলে যাওয়ার পরে আমি যখন এই পাশে নামার জন্য, আমি শেওড়াপাড়াতে নামার জন্য আমি যখন এই পাশে আসলাম, তো আমি দেখতে পেলাম সেই দুজন কাপল যে অবস্থাতে আছে সেটি আসলে কোনোভাবেই এটা ওপেন প্লেসে একটি এত ক্লিয়ার লাইটের ভিতরে এত ক্রাউডের মধ্যে এইরকম পাবলিক প্লেসে ইটস নট পসিবল ফর any kind of general people, any kind of sensible people, any kind of social people. It's not possible. Even they are doing very much ugly scenery. It's not tolerable. That how can I express here the scenery? But thing is that অনেকেই চুপচাপ সহ্য করছেন, অনেকেই চুপচাপ দেখছেন। বাট আমি নামার আগে আমি যেহেতু চোখে পড়েছে, আমার মনে হয়েছে দুটি কথা তাদেরকে বলা উচিত, আবার বলা দরকার। তো সে কারণে আমি তাদেরকে একটি কথা বললামই বাধ্য হয়ে, যে বাবা, এটা পাবলিক প্লেস, তো তোমরা একটু শোভনীয়তা দেখাও, শোভন হও, এবং তোমরা যদি মনে করো যে তোমাদের এই ধরনের বিহেভিয়ার দরকার, খুব জরুরত, তাহলে তোমরা কোনো কাপল প্লেসে যাও বা অন্য কোনো প্লেসে যাও। এটা পাবলিক প্লেস হিসেবে ট্রিট করো এবং পাবলিক প্লেস হিসেবে বিহেভিয়ারটা দেখাও। তো তারা একটু হতচকিত হলো এবং কিছু মানুষজন পাশ থেকে বলা শুরু করলেন যে আসলে এই মেট্রোতে এইভাবে যাওয়া আসা আসলে কেমন যেন দিন দিন পরিবেশটা খারাপ হয়ে যাচ্ছে। তো আমি এর আগেও শুনেছি বেশ কিছু কাপলের নিয়ে এরকম কথা আসছে, বেশ কিছু মানুষ প্রোটেস্ট করেছে। তো এই ক্ষেত্রে আমি দেখছি মেট্রোকে যেন একটি কাপলদের একটা বিচরণ ভূমি হিসেবে বেছে নেওয়া হয়েছে। তো
তো আমার মনে হয় আমাদের মতো সচেতন নাগরিক যারা আছি, আমরা যারা দৈনন্দিন যাওয়া আসা করছি, আমরা যারা মেট্রোতে অফিস যাই, আমরা কার্যক্রম চালানোর জন্য রেগুলার যারা যাই, আমার মনে হয় আমাদের সামনে এই ধরনের অশোভন আচরণ এবং অপ্রীতিকর আচরণ আমাদের সামনে চোখে পড়লে, আমাদের গোচরে আসলে আমাদের প্রোটেস্ট করা উচিত অ্যাটলিস্ট। না হলে এই সমাজ ব্যবস্থা আস্তে আস্তে একদম ধ্বংসের দিকে চলে যাচ্ছে, ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। এটি আমার কাছে অত্যন্ত অশোভনীয় একটি আচরণ বলে মনে হচ্ছে। এবং একটা ওপেন পাবলিক প্লেসে ভর দুপুরের মতো লাইট থাকে এই মেট্রোর ভিতরে, একদম ক্লিয়ার পিকচার, সেখানে যে এত অশোভন আচরণ, ইটস মানে মানে আই ক্যান্ট এক্সপ্রেস দিস, রিয়েলি আই ক্যান্ট এক্সপ্রেস দিস। তো এনিওয়ে, তো আমার মনে হয় আমরা যারা মেট্রোতে যাওয়া আসা করছি বা করি, মেট্রোর পরিবেশ সুষ্ঠু এবং সুন্দর রাখার জন্য, সুষ্ঠু বজায় রাখার জন্য, সুন্দর বজায় রাখার জন্য আমাদের মতো মানুষের এই ধরনের অশোভন আচরণ চোখে পড়লে বা দেখলে আমাদের মনে হয় আমাদের প্রোটেস্ট করা উচিত এবং এই ধরনের আচরণকে প্রতিহত করা উচিত, যাতে আমার আপনার সন্তান এই মেট্রোতে যানবাহন হিসেবে ব্যবহার করতে পারে, অন্য কিছু হিসেবে না, এবং সুন্দরভাবে চলতে পারে, যাতে এই ধরনের জিনিস দেখার পরে লজ্জিত না হয়। এটি আমাদের প্রত্যেকের করা উচিত, এটি আমাদের করণীয়, এবং আমরা মনে হয় এটি করলে আমাদের সমাজ ব্যবস্থায়ও কিছুটা হইলেও এর ইম্প্যাক্ট কম পড়বে। তো আজকের এই আলোচনা এতটুকুই। আমি আপনারা দেখলে বুঝতে পারবেন আমার এই লাইভে ওই কাপল দুজন আছেন। তো ধন্যবাদ সকলকে এমকে ডেইলি লাইফের পক্ষ থেকে এটি দেখার জন্য, এবং আমার মনে হয় প্রত্যেকে এই ধরনের আচরণকে প্রতিহত করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়া উচিত, জরুরি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।